নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দেব নিবেছে পবনে দুয়ারুদ্ধ ভবনে। নিশিথেরে তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জড়িমা পলকে ভাগিল রুড়দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন অঙ্গে মত্তা বরুণ রুনু ঝুনু বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরুণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটি ইন্দু সমান ভাতিচে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেরিল বিপুল কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশী বজ্র খোর পরিহাসে হাসিল হাস্য বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল রজনী গন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরে নীরবে হাসিছে পৌরণ চন্দ্র নির্জন পথে আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার ককিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তাঁর অভি সারু রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডে বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসে পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে একধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালি তনু তার পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোনামত্তা কে এসেছো তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছে বাসবদত্তা